হ্যালো মাই ইউটিউব ফ্যামিলি, সবাই কেমন আছো? চলে এসেছি আজকে আরেকটা নতুন পার্সেল আনবক্সিং ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছ আমার কাছে কি আছে, এটা অলরেডি দেখাই যাচ্ছে, তোমাদের আর কি বলবো। তারপরেও ভাবলাম একটা ভিডিও করা যাক। দেখতেই পাচ্ছ আমার হাতে রয়েছে বোতল, তিনটা বোতল। তো চলো আমি এটা খুলে দেখাই। এটাকে টেপ দিয়ে, যদিও আমি অ্যামাজন থেকে নিয়েছি, এইভাবেই দিয়েছে অ্যামাজন থেকে, তোমরা অর্ডার করে দেখতে পারো, এইভাবেই দেবে। আর দেখো আমি একটা খুলে দেখাই, সবগুলো না খুলে। এখানেও আবার টেপার ট্রে দিয়েছে, আমার কাটতে হবে। দেখো খুবই সুন্দর একটা বোতল, স্টিলের। আর এই বোতলগুলো কেমন তোমরা সবাই ভালো করে জানো। দেখো এটা কিন্তু স্টিলের একটা খুবই ওয়াটার বোতল। আর এই বোতলগুলো অ্যাকচুয়ালি 500 টাকা 600 টাকা করে বডি রেট আছে। আমি বডি রেটটা একটু তোমাদের কাছে শেয়ার করি, জাস্ট এখান থেকে দেখে। কোথায় কোথায় এই যে 495 টাকা এখানে রয়েছে, অতটা আসবে না দূর থেকে। 495 টাকা এর বোতলের বডি রেট রয়েছে, কিন্তু আমি এটা কিনেছি মানে অনলি 133, মানে 133 টাকা দিয়ে এই বোতলটা কিনেছি। এটা কিনে আমি কি লস করেছি না লাভ করেছি, তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই বলে যাবে। আর খুবই সুন্দর একটা, মানে কি বলবো, প্লাস্টিকের থেকে কিন্তু স্টিল বেস্ট কোয়ালিটি তোমরা কিন্তু আগের থেকেই জানো, সবাই জানো, মানে আমি আর কি বলবো। আর এরকম বোতল যদি কিনতে চাও তোমরাও, তাহলে চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো। আমি কিন্তু এরকম বোতলের লিঙ্কে যখনই অফার আসবে আমি তখনই দিয়ে দেবো তোমাদের কমেন্টে বা ডিসক্রিপশনে, তোমরা তখন কিনে নেবে এরকম সুন্দর সুন্দর বোতল। তো চলো বাই বাই, দেখাচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে।